হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটি হলো আপনার নিজের নাম দিয়ে কীভাবে রিংটোন তৈরি করবেন। সেটা আপনার যে কোনো নামই হোক, আপনি আপনার ফোনে কল আসলে আপনার নাম বলবে এবং কি মিউজিকও হবে। তো তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাই কিভাবে রিংটোনটি বানাতে হবে। আপনি অ্যাপসটিতে চলে আসলে এরকম একটা ইন্টারফেস আসবে। আর অ্যাপসটি কীভাবে ডাউনলোড করতে হবে, কোথা থেকে ডাউনলোড করতে হবে আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। প্রথমত স্টারে দিবেন, দেন এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। আপনি দিবেন ক্রিয়েটে, তারপর এই লেখাটা লিখবেন, লেখার পর এখানে হ্যালোর পরে আপনার নামটি বসিয়ে দিবেন, স্পেস দিয়ে দিবেন। আমি যেভাবে লিখছি এভাবেই হবে, এরকমভাবেই লিখতে হবে। তারপর পুরোটা লেখা কপি করবেন, দেন আপনি প্রথম থেকে দুইটা স্পেস দিবেন, তারপর থেকে 3 4 চারটা স্পেস দিবেন। চারটা স্পেস দেওয়ার কারণ হচ্ছে এটা যে আপনার স্পেসটা যতটুকু বড় হবে তত পরপর রিংটোনটা হবে। দেন পেস্ট, আবারও পেস্ট করলাম, 2 3 4, আবারও চারটা স্পেস, পেস্ট, 1 2 3 4, তারপর আবারও পেস্ট। আমি একবার, দুবার, তিনবার, চারবার দিয়েছি, আপনি চাইলেও আরও বেশি দিতে পারবেন। তারপর এখান থেকে নেক্সট দিতে পারবেন অথবা আপনি প্লে করে শুনতে পারবেন। আমি নেক্সটে দিয়ে দিচ্ছি, ডাউনলোডিং হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। দেন এখানে একটা ইন্টারফেস চলে আসছে, এখানে আপনি মিউজিক সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে মিউজিক, আমি মিউজিকে চলে যাচ্ছি। এখন আপনার যে গানটি পছন্দ আপনার মোবাইলে আছে ওই গানটি আপনি দিয়ে দেবেন। আমি এখান থেকে দিয়ে দিলাম আমার পছন্দের গানটি, দেন সেভ। এখানে আপনি একটা নাম, টাইটেল নেম দিতে হবে। অ্যাড আসতে পারে, অ্যাড আসলে ক্লোজ করে দিবেন, উপরের থেকে ক্লোজ করে দেবেন। তারপর এখান থেকে সেভ করে দেবেন। এখন এটা সেভ হয়ে যাবে। আমি আবারও বলছি, অ্যাড আসলে ক্লোজ করে দেবেন। এখন আপনি চলে যাবেন আপনার ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর ফোন স্টোরিতে চলে যাবেন।
তারপর এখানে দেখবেন মাই রিংটোন নেমে একটি ফোল্ডার আছে। তো আমি যে দেখুন যেটা সিলেক্ট করছিলাম, ওকে। তো আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন। এখন চলুন অ্যাপসটি কীভাবে ডাউনলোড করতে হবে সেটি দেখিয়ে দিই। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন মাই নেম রিংটোন। এখানে অনেকগুলো অ্যাপস আছে, এখান থেকে আপনি এটা ডাউনলোড করবেন, এই যে এটা। তো সবাই ভালো থাকবেন, কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই সেটার রিপ্লাই করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।